আপনি যদি তেলের ভিতর পেঁয়াজ কুচি এবং আস্ত জিরা দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে তার ভিতর আধা চা চামচের মতো আদা বাটা দেন এবং চিংড়ি মাছ দেন, দিয়ে ভালো মতো করে নেড়ে নিয়ে তার ভিতরে সামান্য একটু লবণ এবং সামান্য হলুদ গুঁড়া দিয়ে ভালো মতো করে মিশিয়ে নেন। এরপর যত রকমের সবজি আছে, যেমন ফুলকপি, বরবটি, গাজর, আলু, পেঁপে, লাউ, অর্থাৎ শীতকালে এখন যে ধরনের সবজি পাওয়া যায় সেরকম সবকিছুই যদি দিয়ে ভালো মতো করে মিশিয়ে সবজির জন্য প্রয়োজনীয় লবণ দেন, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা সিদ্ধ করে নেন এবং সবজিটা সিদ্ধ হয়ে গেলে তার ভিতর গোলমরিচের গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট, যেটা না দিলেও চলে, এবং 1 চা চামচ কর্নফ্লাওয়ারের সাথে পানি মিশিয়ে এর ভিতর দিয়ে ভালো মতো করে মিশিয়ে নেন। তাহলে কিন্তু মজাদার সবজি রান্না রেডি, যেটা শীতকালে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজা লাগে।